ঘেমে গেছি, আর টিপটা, সিঁদুরের টিপটা একদম নষ্ট হয়ে গেছে। আর এদিকে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। দেখো, এটা কাতলা মাছ আর এটা ইলিশ মাছ, দেখতে পাচ্ছ তো। আর কিছু ইলিশ মাছের ছোট পিস আমি ভেজে তুলে নিয়েছি, আর এতে কিছুটা তেলও তুলে নিয়েছি। গরম ভাতে ইলিশ মাছের তেল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, একটা কাঁচা লঙ্কা জাস্ট দিয়ে। এরপরে আমি দিয়ে দেবো, দেখো এই যে তেলটা ছিল সেই তেলটা দিয়েই আমি রান্না করব। আর এতে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো হচ্ছে বেগুন। আমি বেগুনগুলোকে জাস্ট এইভাবে কেটে রেখে দিয়েছি, আর বেগুন দিয়ে দেবো। বেগুনটাকে আমি একটু, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। এর মধ্যে চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার বেগুন দেওয়ার পর আমি নুন আর হলুদ দিয়েছি। নুন হলুদ দেওয়ার পর আমি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আমি এবার চাপা দিয়ে জাস্ট একটু ফুটতে দেবো। দেখো, এত গরম হচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরেও এত গরম হচ্ছে, কিন্তু কি করব, সবাইকেই গরমের মধ্যে কাজ করতে হয় এবং আমাকেও হচ্ছে। আর আমার এখানে ঝোলটা ফুটে উঠেছে, আমি এখানে দিয়ে দেবো এই যে, আমি এখানে দিয়ে দেবো কাঁচা জিরে বাটা। এই কাঁচা জিরে বাটাটা আমি ঠিক নামানোর আগে দেবো, ঝোলটা নামানোর আগে দেবো। তোমরা একবার এই রেসিপিটা যদি বানিয়ে খাও, সত্যি দুর্দান্ত স্বাদের লাগে। আর দিয়ে দেবো সেই ছোট ইলিশ মাছের পিস। আবার একটু ফুটতে দেবো, আর ফুটে গেলে আমি নামিয়ে রাখবো। এই যে আবার একটুখানি ফুটতে দিলাম, ফুটে গেলে আমি নামিয়ে রাখবো। নামিয়ে এবারে সার্ভ করবো। এই হলো আমার আজকের অল্প সময়ের রান্না। আর এর আগের যে রেসিপিটা করেছিলাম, ছেঁচা মশলা দিয়ে আমি রান্না করেছিলাম। তোমরাও একটু দেখবে যে এই ছেঁচা মশলার যে কি স্বাদ, পেস্ট নয়, মিক্সিতে নয়, জাস্ট মশলাটাকে একটু ছেঁচে দেবে, যেটা দেবে একটু ছেঁচে দেবে, রান্না করে দেখবে দুর্দান্ত স্বাদের হয়। আর এই রান্নাটা তো, এই রেসিপিটা তো অসাধারণ লাগে, কোনো সেরকম মশলা টশলা থাকে না, একটা অন্যরকম স্বাদ। এটা কিন্তু মানে মুখের স্বাদ আনে। তাহলে আজকে তোমাদের রান্নাঘর থেকে আমি বিদায় নেবো, আর সবাইকে টাটা জানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, এই কথাই দিচ্ছি। তাহলে তোমাদের কাছ থেকে আজকে আমি রান্নাঘর থেকে বিদায় নিলাম, টাটা।